আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আজাদ ইউএসএ এবং ফেসবুক পেজ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, নিউ ইয়র্কে এখন টেম্পারেচার প্রায় -9 ডিগ্রি সেলসিয়াস। সো এই 9 ডিগ্রি সেলসিয়াসের এই মুহূর্তে লাইভে আছি আমি আজাদ নিউ ইয়র্ক থেকে। সো প্রিয় দর্শক, নিউ ইয়র্কে আজকে প্রচুর স্নো পড়েছে, অর্থাৎ প্রায় হাফ 1 ফিটের মতো আর কি, প্রায় 1 ফিটের মতো। তো আজকে দেখাবো যে নিউ ইয়র্কের স্নোর পরবর্তী সময় কি করে গভর্নমেন্ট থেকে, সরকার থেকে কি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে একটি ট্রাক আছে। এই ট্রাকের সামনের পার্টের মধ্যে হচ্ছে বেলচার মতো একটা আছে, যন্ত্র আছে যেটা গাড়ির সামনে লাগানো। সো বেলচার মতো একটা যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে যত স্নোই হোক, এটা দিয়ে স্নো রাস্তা থেকে পরিষ্কার করে এবং এক পাশে রেখে দেয়। মাঝখানে যে স্নোটা আছে এটা তারা ডান পাশে রেখে দিয়েছে। আর এই ট্র্যাকের উপরে কি আছে? এই ট্র্যাকের উপরে যা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে লবণ, অর্থাৎ স্নোর যেই রাস্তাটা তারা পরিষ্কার করছে সেটা তারা লবণ দিয়ে রেখে দেয়। একটু বড় লবণ আর স্নো মেল্ট হয়ে আপনার গাড়ি চলাচল করার একটা ব্যবস্থা এটা করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাক, এখন দেখাবো যে ট্রাকের যে কিভাবে লবণ দেয়। এই যে দেখতে পাচ্ছেন, যে জুম করলে হয়তো বা দেখতে পারবেন, আমার হাত প্রচণ্ড ঠান্ডা, যার কারণে আমি জুম করতে পারছি না আর কি। আপনারা একটু জুম করে দেখে নেবেন। সো এই ট্রাকের পিছন থেকে লবণ ছিটিয়ে দেওয়া হয়, তারপরে রাস্তা ঠিক গাড়ি চলাচলের উপযোগী হয়ে যায় আর কি। সো স্নো পড়েছে প্রায়, আজকে অনেক স্নো পড়েছে, দেখতেই পারতেছেন। এই যে স্নোর স্তূপ পাহাড়ের মতো সবাই এক পাশে রেখে দিয়েছে, দেখেন। স্নো পড়ার পর যাদের বাসার সামনে জায়গা আছে তাদের উচিত হলো আমেরিকাতে তাদের বাসার সামনের স্নো পরিষ্কার করে রাখা। সো ম্যাক্সিমাম বাসার সামনের যেই সাইডওয়াক আছে সেটা কিন্তু পরিষ্কার আছে। আজকে বাতাসও প্রচণ্ড বাতাস, দেখতে পারতেছেন। সবাই ব্যস্ত হয়ে পড়েছে স্নো পরিষ্কার করার জন্য। সো ওই যে বাংলাদেশি এক ভাই, এই এলাকাটা মূলত বাংলাদেশিদেরই বেশি থাকে, বাংলাদেশি এলাকায় আমরা বলতে পারি আর কি। এখানকার যত প্রাইভেট এই হাউসগুলো আছে, বাড়িগুলি, এদের ম্যাক্সিমাম ওনার হচ্ছে, মালিক হচ্ছে বাংলাদেশি। সো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার এক বন্ধু এবং বড় ভাই সালাম ভাইয়ের বাসা। আপনারা দেখতে পারতেছেন স্নোর পরবর্তী সময় আপনার গাড়ি পরিষ্কার করা একটা বড় একটা হেডেক সবারই। দেখতে পারতেছেন কি পরিমাণ স্নো। ওই যে রাস্তার যে পাশে যে স্নোগুলো, এগুলো কিন্তু কোদাল দিয়ে পরিষ্কার করে তারপর গাড়ি বের করতে হবে, বিকজ এটা সময় যত যাবে স্নোটা ততই আপনার বরফ হয়ে যাবে। আর বরফ হয়ে গেলে এটা যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু এটা আপনার আপনার গাড়ি
বের করা এত সহজ হবে না, বিকজ এটা এক্সকিউজ মি প্রচুর ঠান্ডা তো। সো এই হচ্ছে আজকের স্নোর পরিবেশটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এলাকায় নতুন একটা জিনিস দিয়েছে, ওয়াইফাই এবং আপনার মোবাইল চার্জার কানেক্টর।